কথায় আছে, জীবনে আনন্দ, সান্ত্বনা এবং সাহচর্য আনার অনন্য একটি উপায় বিড়াল। নিঃশর্ত প্রেম, সাহচর্য এবং তাদের মজার আচরণ মানুষকে শুদ্ধভাবে ভাবতে শেখায়। তারই ধারাবাহিকতায় দেশি বিদেশি পোষা বিড়ালদের বাহারি পোশাক, রঙিন চশমায়, বিচিত্র স্বাদে জেট কালেকশনের সার্বিক তত্ত্বাবধানে ও ক্যাট কেয়ার সেন্টারের পরিচালনায় জাঁকজমকভাবে চট্টগ্রাম নগরীতে হয়ে গেল দেশি বিদেশি বিড়াল প্রদর্শনী, ক্যাট শোকেস সিং অ্যান্ড গেট টুগেদার।